You got me thinking now, should I take it or leave it out? You got me thinking now, and now I'm stuck in this loop again. You got me thinking now, should I take it or leave it out? What would happen if I talk to you? Got a feeling that I get through. হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম টু মাই চ্যানেল রাইডার জয়। সবাইকে শুভ বিজয় জানিয়ে আজকে ভিডিওটা স্টার্ট করছি। তো আজকে পুজোর পরে আমার প্রথম ভিডিও। তো তোমরা দেখতে পেয়েছো পুজোতে আমি জাস্ট একটা ভিডিও করেছিলাম ষষ্ঠীতে, তারপরে আর কোনো ভিডিও করতে পারিনি বিকজ আমার শরীর ঠিক ছিল না। তো আজকে আমি উদিত আর এক বন্ধু মিলে আমরা যাচ্ছি দুর্গাপুর ব্যারেজ। এখন বিকেলবেলা বেশ ভালোই পরিবেশ, দেখতেই পাচ্ছি গোধূলি লগ্ন, আকাশে দূরে দেখতেই পাচ্ছি কি সুন্দর আকাশে একটা ভালো রং খেলছে আর কি, যেটা সূর্যটা সময় ওঠে। তো যাই হোক, আমরা তিনজন মিলে এখন যাচ্ছি। তো এখন যাব আমরা ভাসানঘাট। ভাসানঘাটে সন্ধ্যা আরতি যদি আমরা দেখতে পাই তো সেটা দেখার চেষ্টা করবো, তোমাদের জন্য নিয়ে আসবো। দেখতেই পাচ্ছি কি সুন্দর আকাশ যাচ্ছে, মানে কালারটা জানি না মোবাইলে ক্যামেরা দিয়ে করছি তো কেমন আসবে না আসবে। আমি পেছনে বসে আছি, সামনে উদিত আছে ওর বাইকে, আর আমি আমার এই বন্ধুর বাইকে পেছনে বসে আছি, বাইক নয় স্কুটিতে। তো এখন আমরা করঙ্গপাড়া যাব, করঙ্গপাড়ার ভেতর দিয়ে আমরা যাব। তো বন্ধুরা, আমরা জাস্ট ভাসানঘাটে এসে দাঁড়ালাম। তো এসেই যে কেমন দৃশ্য দেখতেই পারছো এই মন্দিরটা হওয়ার পরে, আর আকাশে গোধূলি লগ্নের যে লাইটিংয়ের ব্যাপারটা থাকে সেটাতে দারুণ পরিবেশ একটা জমে উঠেছে। তো কিছুক্ষণ পরে তোমার আরতি শুরু হবে, তো মোটামুটি সেই প্রিপারেশনই চলছে। তো সেই আরতির ভিডিও নেব। তো বন্ধুরা দেখতেই পারছো এখন আরতি শুরু হয়ে গেছে, সবেমাত্র জাস্ট শুরু হয়েছে। তো পুরো আরতি ভিডিওটাই নেব, কিন্তু ব্যাপারটা হচ্ছে পুরো ভিডিওটা নিতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তো পুরো ভিডিওটা নিয়ে কিছু অংশ আমি একটু ফাস্ট ফরওয়ার্ড করে দেবো ভিডিওটা, প্লাস একটু মিউজিক অ্যাড করে দেবো পুরো ভিডিওটার মধ্যে। তো একটু দেখো তোমরা, আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করবে, বন্ধুদের মধ্যে চ্যানেলটাকে শেয়ার করে দিও। I don't know why you left me bleeding, with a broken heart. Tell me if I deserve this feeling. I thought that you knew that we had something special till you end up all this way. You tell me why you left me bleeding, with a broken heart. Tell me why I deserve this feeling. I thought that you loved me, I thought that you need me till you end up all this way. Have you forgot all the moments only I was so true? This one was made for two. I did it all. তো বন্ধুরা, আরতি এখন শেষের মাথায়। তো প্রদীপের শিখা থেকে আজকে সবাই আশীর্বাদ নিচ্ছে আরতি, তো আমিও যাই সেই শিখা থেকে আশীর্বাদ নেব। তো এরপরে আমরা কিছুক্ষণ বসবো, আড্ডা মারবো, তারপর বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে যাব। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তো একটু লাইক কমেন্ট শেয়ার করে উৎসাহ দিও, পাশে থেকো বন্ধুরা। You got me thinking now, should I take it or leave it out?